শহর কিংবা শহরের বাইরে যাতায়াতের জন্য অনেকের ভরসা মোটরসাইকেল। তবে বর্তমানে দাম বেড়েছে দুই চাকার এই যানের। কোম্পানিগুলোর তথ্যমতে ডলারের দাম বৃদ্ধি ও এলসি জটিলতায় দেশে মোটরসাইকেল আমদানি ও উৎপাদন খরচ বেড়েছে অন্তত 25%। এতে বছর ব্যবধানে দাম বেড়েছে প্রায় 15%। সেই সঙ্গে বিএনপির হরতাল অবরোধে অস্থিরতা ও উচ্চ মূল্যস্ফীতির কারণে বিক্রি কমেছে 30 থেকে 32%। শোরুমগুলোতে খোঁজ নিয়ে দেখা গেছে যে মোটরসাইকেলের দাম 1 বছর আগে ছিল 2,10,000 টাকা, সেটি এখন 2,30,000-এর উপরে বিক্রি হচ্ছে। বেড়েছে সব ব্র্যান্ডের মোটরসাইকেলের দামই। বছর দুয়েক আগে মোটরসাইকেল বিক্রিতে বেশ ভালো প্রবৃদ্ধি ছিল, কারণ তখন দাম ছিল কম। এখন মূল্যস্ফীতির কারণে এমনিতেই মানুষ অস্বস্তির মধ্যে আছে। এ অবস্থায় বাড়তি দামে মোটরসাইকেল কেনা অনেকের কাছে বিলাসিতার মতো। দামটা একটু বেশি, আমার নাগাল থেকে একটু বাইরে। মধ্যবিত্ত ফ্যামিলির জন্য অনেক কষ্টের ব্যাপার। ক্ষমতার বাইরে চলে গেছে জিনিসটা। প্রাইসটা একটু সো হাই, এটা একটু কমা উচিত। দেশে সবচেয়ে বেশি চাহিদা 100 ও 150 সিসি মোটরসাইকেলের। আমদানিকারক বিক্রেতারা বলছেন খরচ বেড়ে যাওয়ায় তারা দাম বাড়াতে বাধ্য হয়েছেন। চলমান সংকট দীর্ঘায়িত হলে আরও ক্ষতির মুখে পড়বে এই শিল্প, এমনটি মনে করছেন সংশ্লিষ্টরা। ওভারঅল ইন্ডাস্ট্রির মধ্যে যদি সেল কমে এবং তাহলে কিন্তু কোম্পানিগুলো প্রোডাকশনও কমিয়ে ফেলবে। সো তাদের যে লেবার ফোর্স আছে এটাতে কিন্তু চাকরি হারাবে অনেকে, স্যালারি কম, ওয়েজেস যেটা আছে সেটা কমে যাবে। সো এটা একটা ইম্প্যাক্ট অবশ্যই পড়বে অর্থনীতিতে। কাস্টমার এখন খুব চিন্তা করে ডিসিশন নিচ্ছে যে আমি একটা বাইক কিনবো, এটার পিছিয়ে যে টাকাটা যাবে, তার কস্ট অফ লিভিং। অ্যাট দ্য সেম টাইম তেলের দামও কিন্তু বেড়েছে, অলসো ওটারও কিন্তু একটা বড় ইম্প্যাক্ট ছিল। সংশ্লিষ্টদের তথ্যমতে 2022 সালে যেখানে মোটরসাইকেল বিক্রি হয়েছে 5 লাখের উপরে, সেখানে চলতি বছর হয়েছে 3.5 লাখের মতো। আর এতেই এই শিল্পের 14,000 কোটি টাকার বাজার নেমেছে 8,000 কোটি টাকায়। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।